অনেকেই বলে তাদের নাকি ডাল থেকে একদম চারা হয় না, মানে যত্ন করে বসালেও নাকি চারা হয় না। কিন্তু আমাদের দেখুন, ডাল কেটে যেখানে সেখানে পুঁতে রাখি, তাও হয়ে যায়। এই টবটাতে দেখুন, এগুলো হচ্ছে গিয়ে মানে কমন যত সম্ভব আইডিয়া। এবার মনে নেই যে আসলে কি এগুলো বসিয়েছিলাম। তো এমনি মাটিও নর্মাল, মানে এই যে এদের জন্য যে আলাদা কিছু মানে মাটি করেছি এমন কোনো ব্যাপার না, জাস্ট নর্মাল হচ্ছে গিয়ে বাগানের মাটি। এবার এগুলোই ডাল কেটে কেটে না এখানে এখানে যেখানে সেখানে বসিয়ে রেখেছি, ওগুলোই চারা হয়েছে। এই দেখুন, এমনি নর্মাল বসিয়ে রাখি, এবার হলে তো ভালো, না হলেও না, মানে জাস্ট বসিয়ে রাখি, ফেলে না দিয়ে বসিয়ে রাখি, যে হলেও হতে পারে। তো এভাবে একটা জিনিস দেখাই। এই দেখুন, এটা হচ্ছে রসুন লতার গাছ। গায়ে লেগে না একটা ডাল ভেঙে গেছিলো, জাস্ট এইটুকুটা, এই ছোট। এটাই এখানে বসিয়ে রেখেছিলাম, এখানে রুট হরমোন দিইনি, কিছুই দিইনি, না জাস্ট এমনি বসিয়ে রেখেছিলাম। তো তারপরে দেখছি এই যে বেশ চারা হয়ে গেছে। এটাকে চাইবেন না, কারণ একজন অলরেডি আমাকে বলে রেখেছে এটা নেবে বলে, আমার পরিচিত একজন। এই টবটাতে যেমন অনেকগুলো আছে, তেমন এই যে এখানেও অনেকগুলো বসানো আছে। এবার যে হলো হলো, না হলো না হলো, আমি এতটা ভাবি না। কিন্তু এই যে এমন, এটা হচ্ছে সম্ভবত জয়া। জয়া আইডিটা কিন্তু মানে পুরনো কিন্তু দারুণ। এবার এই যে এইটা বলতে পারছি না কি হতেও পারে, এদের সব মানে এইরকম টাইপের। এই একটা, এটা সম্ভবত ফ্লেম বা রুবি। ডাল কেটে বসিয়েছিলাম, তারপর দেখছি এই যে পাতা বেরোচ্ছে। হলে ভালো, না হলে কোনো চাপ নেই, কারণ আমার তো মাদার গাছ আছেই। তো তাও বসিয়ে রাখি আর কি। তারপরে এই একটা দেখুন, এটা হচ্ছে আখ গাছের গোড়ায়, এটাকে বসিয়েছিলাম। হলেও হতে পারে, নাও না, যাই হোক মোটামুটি বসিয়ে রেখেছি, দেখা যাক। তো আর এই যে এখানে বসিয়ে রেখেছি, এখানেও দেখছি বেশ পাতা বেরিয়েছে, হতেও পারে। তারপরে এই যে গ্লাসগুলোতে এখানেও বসিয়ে রাখি। এবার এগুলো না মানে কমন আইডি, যদি মানে আশেপাশে পরিচিত কেউ থাকে মানে নেওয়ার মতো, তাহলে হয়তো দিয়ে দিই, না হলে আমি এগুলোকে পরে ভালো জায়গায় বসিয়ে আর মানে রুট স্টক করে নিই, তারপরে গ্রাফটিং করি। এই যেমন এটা সম্ভবত ওই পার্থ বা এর হতে পারে, চিত্রা, যাই হোক মানে আমার কাজেই লেগে যায় পরে। ওই যে এইটা যেমন হচ্ছে গিয়ে লিলাকের আইডি, এটাও হয়ে গেছে, রুট সেদিন দেখিয়েছিলাম।